হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ রেলওয়েতে আবারও 1385 পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থী, পুরুষ ও মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। আমি এখন আপনাদের মাঝে আলোচনা করব কত থেকে কত বয়স হতে হবে এবং আবেদন গ্রহণ কবে থেকে শুরু হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, সকল বিষয় আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন দর্শক এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করি। পদের নামটি হলো ওয়েম্যান, গ্রেড 19, বেতন ৮,৫০০ টাকা হইতে ২০,৫৭০ টাকা, পদ সংখ্যা ১৩৮৫টি। বয়স লাগবে ১৮ থেকে ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন শিক্ষিত বোর্ড হইতে এসএসসি পাস, মানে আপনারা এখানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত আপনারা সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এখন আলোচনা করব আপনাদের বয়স নিয়ে। আপনাদের এখানে বয়স লাগবে 25/1/2023 ভেতর আপনাদের অবশ্যই 18 হতে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা পুত্র কন্যাদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আপনারা যারা এখানে অংশগ্রহণের ইচ্ছুক তারা এখানে ওয়েবসাইটটি দেওয়া হয়েছে, এখানে আবেদন পূরণ করতে হবে br.teletalk.com.bd। আমি আবারও বলতেছি br.teletalk.com.bd, ওই ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন পূরণ করতে হবে। আবেদন গ্রহণের শুরুর তারিখ 25শে জানুয়ারি সকাল 10 ঘটিকা শুরু হবে এবং আবেদন জমা দানের শেষ সময় 2 মার্চ 2023 বিকাল 5টা পর্যন্ত চালু থাকবে। আপনারা অনলাইন আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভেতর আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি ধরা হয়েছে 100 টাকা, সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা। এখানে আপনারা কিভাবে আবেদন ফি জমা দিবেন সেই সকল পদ্ধতি এখানে দেওয়া রয়েছে, আপনারা সুন্দরভাবে দেখে পেমেন্ট করবেন। এই ছিল আজকের ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি উত্তর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।